নমস্কার বন্ধুরা, স্মার্ট অ্যান্ড ফাস্ট ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য। তোমরা যারা পিএসসি ক্লার্কশিপে পাস করে রয়েছো সেই সকল প্রার্থীদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকে আমরা আলোচনা করব সেই সব প্রার্থীদের জন্য যারা পাস করে রয়েছে এবং যারা পাস করোনি, দুজনের জন্যই কিন্তু আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো চলো আমরা প্রথমে দেখে নিই যারা পাস করেনি তাদের জন্য কি আপডেট রয়েছে। তো দেখো বন্ধুরা, পিএসসি ক্লার্কশিপের যে লিস্ট প্রকাশ করা হলো কালকে, সেই লিস্টে কিন্তু প্রথম লিস্টে অনেকজনের নাম থাকা সত্ত্বেও কালকের লিস্টে কিন্তু নাম ছিল না। কিন্তু এখানে অনেকেই প্রশ্ন করছিলে যে লিস্ট কিন্তু ভুল দেওয়া হয়েছে, আমাদের আন্দোলন করতে হবে, বা অনেকেই কিন্তু অনেক কিছু বলেছে কমেন্টের মাধ্যমে। তো দেখো বন্ধুরা, তোমাদের যে র্যাঙ্ক সেই র্যাঙ্ক অনুযায়ী কিন্তু কালকে লিস্টটা প্রকাশ করা হয়েছে। সুতরাং যাদের প্রথম লিস্টে নাম ছিল তারা সেখানে নাও চান্স পেতে পারো, আবার যারা লাস্টে লিস্টে নাম ছিল তারা কিন্তু কালকে চান্স পেয়ে গিয়েছে। অর্থাৎ র্যাঙ্ক অনুযায়ী কিন্তু লিস্ট প্রকাশ করা হয়েছে, যেটা কিন্তু পূর্বের লিস্টে যে রেজাল্টটা প্রকাশ করা হয়েছিল সেখানে কিন্তু কিছুই বলা ছিল না কার কত র্যাঙ্কে ছিল, একেবারে গড় মেশালে কিন্তু দেওয়া হয়েছিল সেই লিস্টটি। তো যাই হোক, এটা ছিল তোমাদের জন্য। তো যারা পাস করোনি তাদের মন খারাপের কিছুই নেই, তোমরা আবার চেষ্টা করো। এবার প্রশ্ন হচ্ছে, ক্লার্কশিপের কি সেকেন্ড লিস্ট বেরোবে? হ্যাঁ, ক্লার্কশিপের সেকেন্ড লিস্ট বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু স্পষ্ট নোটিশের মাধ্যমে কিন্তু জানা যাচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো প্রার্থী যদি ডকুমেন্ট ভেরিফিকেশন না করায় তাহলে তাকে বাতিল করা হবে। সুতরাং সে যদি না করায়, বা অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু পাস করে অন্য অন্য চাকরিতে জয়েন করেছে, তারা যদি সেখানে না উপস্থিত হয় তাহলে তো সেকেন্ড লিস্টের দরকার পড়বেই। সুতরাং সেকেন্ড লিস্ট তোমাদের বেরোতে চলেছে। এবার প্রশ্ন হচ্ছে, টাইপিং টেস্ট কবে হবে? দেখো, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন শেষ হচ্ছে 5/1/2022। সুতরাং প্রায় 15 থেকে 20 দিনের মাথায়, অর্থাৎ 20শে জানুয়ারি থেকে শুরু করে তোমাদের 15 জানুয়ারি থেকে 20শে জানুয়ারি একটা আপডেট চলে আসবে। এবার প্রশ্ন হচ্ছে যে টাইপিং টেস্টটা কিভাবে নেওয়া হবে। তো দেখো বন্ধুরা, টাইপিং টেস্ট মূলত একটা সফট কপিতে একটা হার্ড কপিতে নেওয়া হয়। তো তোমাদের যে ক্লার্কশিপের টাইপিং টেস্ট সেটা কিন্তু হবে গীতবেতানে, এবং এটা কিন্তু নেওয়া হবে হার্ড কপিতে, যেটুকু আমরা আপডেট পেয়েছি। তো আশা করি তোমাদের সমস্ত রকম ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো হলে লাইক করবে, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবে, এবং প্রয়োজনীয় চাকরির আপডেট সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে।